ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। তো কলকাতার দ্বিতীয় দিন আমরা এসে পড়েছি আলিপুর চিড়িয়াখানা। তো তোমরা ভিতরে চলো, যা যা হচ্ছে যা যা আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up, it's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything. And when I feel like this, I'm immortal. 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 Don't be scared. Just looking up. Don't be scared. গাইস দেখো, আমরা আলিপুর চিড়িয়াখানাতে এসেছি, এখন জেব্রা দেখছি। ওয়াও, ফাইনালি জেব্রা দেখা গেল। ওই দুইটা জেব্রা। বন্ধু বল। বন্ধু অস্ট্রেচ। I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad. Cause I've been to hell and back. You don't wanna make me mad. I stay strong, you will never see me crack. And if you get in my way, you're gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate I attack. And when I feel like this, I'm immortal. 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 Don't be scared. Just looking up. Don't be scared. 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 I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up, it's time to look at the enemy. Look in the mirror if he is no friend to দেখুন দেখুন আলিপুরে বিড়াল পাওয়া গেছে। এই দেখুন টাটা। আলিপুরে বিড়াল কই বাড়ি বালানি। এই দেখুন। me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything. And when I feel like this, I'm immortal. When I feel like this. দেখুন এসে প্রচুর হরিণ দেখলাম, এখানে অনেক হরিণ আছে। দেখুন প্রচুর হরিণ।
এই দেখুন হরিণের উপরে কাকও বসে আছে। Yes, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. Don't stop. Don't এখানে ফুল ডাইরেকশন দেওয়া আছে। এখান থেকে রাইট সাইডে টাইগার হলে 400 মিটার যেতে লাগবে, চিতাবাঘ হলে 345 মিটার, আপনার রাইনো দেখতে গেলে 330 মিটার দূরে আমি যে স্পটটা রয়েছে, আর এখান থেকে আপনার অজগর দেখতে গেলে 310 মিটার। আর এখানে ব্ল্যাক বুল কৃষ্ণ হরিণ রয়েছে। I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad, cause I've been to hell and back. You don't wanna make me mad, I stay strong, you will never see me crack. And if you get in my way, you're gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate I attack. এই দেখুন লেখা রয়েছে চিড়িয়াখানা পরিষ্কার রাখুন। কাজ বাঙালিরা একটু বুঝলে ভালো হয়, যত্র তত্র জিনিসপত্র ফেলিবেন না, ডাস্টবিন ইউজ করুন। এই দেখুন সামনে পানীয় জল রয়েছে, যারা জল আনেননি সামনে জল পেয়ে যাবেন। এই দেখেন এখানে ছোট ছোট কি বার্কিং ডিয়ার রয়েছে, কাকর, বাংলায় বলে কাকর, দেখুন লেখা আছে বার্কিং ডিয়ার। এই দেখুন কাকর, এই দেখুন বার্কিং ডিয়ার, ওই দূরে দেখা যাচ্ছে যে গাছের নিচে। এই দেখুন এখানে দুটো দেখা যাচ্ছে, একটা না বেশ কয়েকটা রয়েছে। এই দেখুন কাছে একটা, দুটা, 5-6টা এখানে রয়েছে। এই দেখুন প্রচুর রয়েছে এখানে, দেখুন বসে আছে গাছতলা, অনেকগুলা বসে আছে। মণিপুরি নাচুনে হরিণ। এই দেখুন ব্রো অল্টার ডিয়ার, মানে বাংলায় মণিপুরি নাচুনে হরিণ। বাহ, দেখতে আমি প্রথম দেখলাম, আমি এর আগে আর দেখিনি। ওই সামনে রয়েছে বেশ কয়েকটা বড় বড়, আবার এখানে কিছু পিজিওনা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সরীসৃপ ভবন, টেল হাউস। এই দেখুন গাইস, ঘুরতে তো মানে চিড়িয়াখানায় এসে জীবজন্তু দেখা তো মজাই অন্যরকম লাগে, বাট এত পরিমাণে গরম, জাস্ট জমে গেলাম। গরমে কেউ জমে না, গরমে সেদ্ধ হয়, এটাও জানো না? হ্যাঁ বাইথ সাইজ শুরু হয়ে গেছে না। সাপ তো অনেক, সব ভিতর। ফাইনালি একটা বাইরে দেখলাম, এ বেরোচ্ছে। আর প্রত্যেকটা ঘরের মধ্যে দেখা যাচ্ছে বাক্স, প্রত্যেকটা সাপ রয়েছে, বাট সব ভিতরে, কেউ বেরোয় না, গরমে সবাই অতিষ্ঠ। ক্রোকোডাইল তো দেখতে পেলাম না, এটা মাথাটা দেখা গেল একটু। হ্যাঁ, এরা দিনে দিনে ছোট হয়ে গেছে। তোরা কে কই আছিস রে? বেরো বেরো, ওই তো দেখতে এসছি। ঢুকে বসে আছে, বেরো বেরো, আজা আজা। আসে আর না, ব্যাং যাচ্ছে। ফাইনালি ভিতরে একটা বেশ সাপ তো দেখলাম না, ব্যাং দেখলাম। ওই সাপ ঢুকলে ওই সাপ, ওই
এগুলোর ভিতরে সাপ আছে কিন্তু বের হচ্ছে না গরমে, ওই দেখুন ঢুকে বসে আছে এগুলোর ভিতর। এসি পাঠাবো, এসি এসি। এই দেখুন ফাইনালি পাইথন। এই একদম লেটেস্ট আমি দেখবি সামনে দেখেন। এই দেখুন কত ঘর। এগুলোর নাম হলো রেক্টিকুলেটেড পাইথন। এটা আন্দামান নিকোবর, ইন্ডিয়া, বাংলাদেশ, থাইল্যান্ডে পাওয়া যায়। আর আমার মিসেস যাচ্ছে আরও সাপ দেখার জন্য। প্রচুর ভিড় রয়েছে এই জায়গায়। দেখুন মুরগিও আছে কষ্টে, কখন ভোগে চলে যায়। এই দেখুন হিরো হিরোইন। And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. সাইডের আমরা সবাই যাচ্ছি টাইগার দেখতে। আর পিছনে আছে লেডিস টাইগার, বাঘিনী। ওই রাইনো গরমে ভিতরে রাইনো। চিতাবাঘ দেখলাম না, বিড়াল দেখলাম। চিতাবাঘের বদলে বিড়াল, চিতাবাঘ হয়ে গেছে ছোট বিড়াল। চিতাবাঘ কাহা হে রে তো। চিতাবাঘের সাইনবোর্ড তো দেখলাম, বাঘ কোথায়? জাগুয়ারের ছবি দেখালাম, অরিজিনাল দেখবো কিনা কে জানে। দেখুন বাঘও গরমে অতিষ্ঠ হয়ে ঘুমায় ঘরের ভিতর। দেখতেন ওই শুয়ে রয়েছে। অরিজিনাল ক্যাট, সামনে যাচ্ছে ফিশিং ক্যাট। বাবা বাঘ তো নাই, শুরু রাধাইছে। এদিকে দেখে যা, দেখে যা। বাহ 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 বাহ। বাঘের মতোই না? হ্যাঁ সাইজে ছোট হয়ে আছে, খাওয়ান দাম দেয় না। কি করবেন বলুন, বাঘিনীর ভয়ে বাঘ পালিয়েছে, বাঘিনীর ভয়ে বাঘ পালিয়েছে, কি করবেন আর দেখাতে পারলাম না। দেখুন এখানে টাইগার ওই ঘুমাচ্ছে, ওই ভিতরে দেখা যাচ্ছে গরমে টাইগার ঘুমায়। এই দেখুন, এই দেখুন বরফ রাখা রয়েছে আর ঠিক ভিতরে বাঘ রয়েছে, কিন্তু গরমে সবাই অতিষ্ঠ, বাঘও ভিতরে ঘুমাচ্ছে। এটা হলো সেলিব্রেটিং ইন্টারন্যাশনাল টাইগার ডে 29 জুলাই 2022। আর এই টাইগারটা এসছে সুন্দরবন থেকে। আর এখানে হলো ফিমেল বেঙ্গল রানী। আর এখানে গরমে তখন এখনো সেম ভিতরে ঘুমাচ্ছে, ভিতরে সামনে বরফ দেওয়া রয়েছে। এতটুকুই, সামনে যাচ্ছি গিয়ে দেখি আর কি রয়েছে। ভিউটা কিন্তু খুব সুন্দর, জাস্ট অসাধারণ এই ভিউটা। একটা ভিডিও করে নেবো এখন, ঠিক আছে।
ওই দেখুন ওইখানে আরেকটা টাইগার এই রোদ্রে গাছতলা ঘুমাচ্ছে। কলা গাছের নিচে। এবার আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন মামা শুয়ে আছে, মামা শুয়ে আছে। এই দেখুন ব্যায়ামও করে আবার, আর উঠবে না, আবার ঘুমিয়ে গেছে। এতটুকুই গাছ। মামা ওঠে। Feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. Don't stop, stepping up, don't stop. বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এই দেখুন এখানে হাইনার ডেসক্রিপশন দেওয়া রয়েছে ফুল। ফুল ডিটেলস দেওয়া রয়েছে এখানে। ঢোল ভারতীয় বন্য কুকুর, এখানে বিজ্ঞানসম্মত নাম, ফুল ডিটেলস দেওয়া রয়েছে। I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded. এই দেখুন এই দৌড়াচ্ছে, আয় আয় এদিকে আয়। এতটুকু এটা আর আসে না, এতটুকু যায়, উই এখান থেকে যায় আর আসে। এই বাস ঠিক। এই দেখুন তাদের ফটো আর শেষ হয় না, পোজ আর শেষ হয় না। দেখুন এই দেখুন চলছে, এই দেখুন প্রমাণ, এই দেখুন হ্যাঁ চলছে, এই দেখুন এবার ঠিক দেখা গেছে ফটো ছবি। আর দেখো আরেকজন ঘাড় বেঁকা হয়ে গেল, তপস্ত্রীর ঘাটটা ঠিক বেঁকা হয়ে গেল ফটো তুলতে তুলতে, আর ওদেরও গাল বেঁকা, সব বেঁকা। ও ঠিক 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 হয়ে গেছে। দেখুন দুদিন ধরে খাইনি, এখন খাচ্ছে, হ্যাঁ তাও নিম্বু পানি খাচ্ছে। Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up, it's time to look at the enemy. ফটো তুলতে তুলতে ওই দেখেন ব্যাগ ট্যাগ সব পরে যাচ্ছে, ফটো মিস হবে না। ওই দেখুন খাবে না, তুলবে। বাহ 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 বাহ, খুব সুন্দর। यहाँ पे हम देख रहे हैं লাভবার্ডস। এই দেখুন গ্রিন মেকো প্যারট, মধ্যে একজন খাচ্ছে, একজন এই দুজন, 2 নম্বর, ও 3 নম্বর খাওয়াবার আগে ভিডিও ফটো। এখানে আরেকজন, আর এখানে খুব টায়ার্ড, কি অবস্থা দেখুন, দূর বিষয়। পিছনে ডাস্টবিনও আছে, ওই যত তো জিনিস ফেলবেন না ডাস্টবিনে ফেলুন।
অনেক পাখি এখানে, কি সুন্দর লাগছে। বাহ, অনেকদিন পর পাখির আজকে কলরব চতুর্দিকে। আর প্রত্যেকটা এখানে যে দেখছো সবগুলো এক একজন অ্যাডপ্ট করা আছে। যাক, ভালো লাগলো দেখে, খুব সুন্দর। অনেকদিন পাখির একটু কলরব শোনা গেলো, পাখির কলরব তো শুনতেই পাই না। খুব সুন্দর, খুব সুন্দর। এটা হলো ব্ল্যাক ভালচার। এ দেখুন, ফার্স্ট দেখলাম, খুব সুন্দর লাগলো, ভালো। ওয়াও, থ্যাংক ইউ। ফাইনালি বিগ বি। এই দেখুন হাতি, দুটো হাতি দেখলাম, দুটোই আছে। দেখি কিছু জুম করে কিছু দেখানো যায় কিনা সামনে থেকে। সবাই তো হাতি দেখেছে। এই দেখুন, এ স্মাইল দে, স্মাইল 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 স্মাইল। Takes it some time and some clarity to find your identity. It's mind over everything. ওয়াও, কিরে তোরা সব ভালো আছিস? এই তোরা ভালো সবাই? কিরে তোরা সব ভালো? দেখুন, প্রচুর প্রচুর লটস অফ। দেখুন, ওয়াও, আই এম ইমপ্রেসড। অসাম অসাম। এমন একটা ঠোঁট আমার থাকলে ভালো হতো, এমন একটা ঠোঁট আমার থাকলে ভালো হতো। And when I feel like this, I'm immortal. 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 Don't be scared. Just looking up, don't be scared. এই দেখুন, কি সুন্দর, অসাধারণ। ম্যাকাও, টাইপস অফ ম্যাকাও, ভ্যারাইটিস টাইপস। নাও দ্য সিন। I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so what, you're gonna be hurting bad. Cause I've been to hell and back. You don't wanna make me mad, I stay strong, you will never see me crack. And if you get in my way, you're gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate I attack. দেখি আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আর দেখার কিছু নেই। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। আজকের ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস, এখন আমরা বের হয়ে যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা থেকে। টাটা, বাই বাই।